আসসালামু আলাইকুম বন্ধুরা, দিস ইজ স্যামসাং গ্যালাক্সি A23। বন্ধুরা, প্রথমেই খুশির খবর যে এই ফোনটির বক্সে একটি চার্জার আছে এবং ফোনটিতে একটি 3.5mm হেডফোন জ্যাকও আছে। আর ফোনটি এর আগের বছরের গ্যালাক্সি A22 থেকে অনেক ক্ষেত্রে আপগ্রেডেড, কিন্তু ডিসপ্লের ক্ষেত্রে এবার স্যামসাং অ্যামোলেডের জায়গায় দিয়েছে TFT ডিসপ্লে। তো বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে থাকছে স্যামসাং গ্যালাক্সি A23 নিয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা দেখতে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাদিকুর রহমান আর আপনারা দেখছেন RNF টেক। তো বন্ধুরা চলুন আর বেশি কথা না বেরিয়ে সরাসরি ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। বন্ধুরা, আমার কাছে গ্যালাক্সি A23 গত বছরের প্রেডিসেসর গ্যালাক্সি A22 থেকে এটা TFT ডিসপ্লেটা বাদে ওভারঅল সব দিক দিয়ে ভালো লেগেছে। এটাও হয়তো অনেকের কাছে প্রবলেম হবে না যারা অ্যামোলেড ডিসপ্লে নিয়ে অতটা গুরুত্ব দেন না। আর ডিসপ্লের পাশাপাশি এই ফোনটির ক্যামেরাতেও কিছুটা ঘাটতি রয়েছে, যেমন এটাতে কোনো অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন নেই। বন্ধুরা, এই ফোনটির বেস ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে $250, অর্থাৎ আমাদের দেশের টাকায় প্রায় 22,000 টাকা। বন্ধুরা, কথা বলা যাক ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। ফোনটি আপনারা 4টি কালারে অ্যাভেলেবল পেয়ে যাবেন: অসম ব্ল্যাক, অসম হোয়াইট, অসম ব্লু এবং অসম পিচ। ফোনটির ব্যাক সাইডে পলিকার্বনেট প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এবং সাথে হালকা গ্লসি ফিনিশিং করা হয়েছে। ফোনটির ক্যামেরা বাম্পের ডিজাইন এই বছরের স্যামসাংয়ের এই সিরিজের বাকি ফোনগুলোর মতোই। ডিজাইনের দিক দিয়ে আসলে তেমন কোনো পরিবর্তন নেই, সো ডিজাইন নিয়ে আসলে বলার মতো তেমন কিছু নেই। আর এই ফোনটির বক্সে চার্জার রয়েছে, কিন্তু বক্সে শুধু 15 ওয়াটের চার্জার দিয়েছে স্যামসাং। যদিও এই স্মার্টফোনটি 25 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জিং সাপোর্ট করে। আমার মতে এখানে 25 ওয়াটের ফাস্ট চার্জার দিলে অনেক ভালো হতো। পোর্টস অ্যান্ড বাটনস নিয়ে বললে ফোনটির ডান পাশে রয়েছে পাওয়ার বাটন এবং ভলিউম রকার, বামে রয়েছে সিম কার্ড ট্রে, ফোনটির নিচের দিকে রয়েছে টাইপ সি চার্জিং পোর্ট, মাইক্রোফোন, 3.5mm হেডফোন জ্যাক এবং স্পিকার গ্রিল। আর ফোনটির ওপরের দিকে রয়েছে একটি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন। আর এই ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, অর্থাৎ পাওয়ার বাটনটাই ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে কাজ করবে, কারণ যেহেতু এটা ফিজিক্যাল তাই অনেক ফাস্ট কাজ করে আর ব্যবহার করা অনেক সহজ। বন্ধুরা, ফোনটিতে যে সিম কার্ড ট্রে রয়েছে আপনি সেখানে 2টি ন্যানো সিম কার্ড এবং একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন, অর্থাৎ ফোনটিতে একটি ডেডিকেটেড মাইক্রো এসডি কার্ড স্লট দেওয়া হয়েছে। আর এসডি কার্ডটি আপনারা আপ টু 1 টেরাবাইট পর্যন্ত ইউজ করতে পারবেন। স্যামসাং গ্যালাক্সি A23 ফোনটির ওয়েট 195 গ্রাম এবং ফোনটির থিকনেস 8.4 মিলিমিটার। ফোনটির সামনে রয়েছে 1080p ফুল এইচডি প্লাস ডিসপ্লে, আর ডিসপ্লের মাঝ বরাবর রয়েছে একটি ভিনস সেলফি ক্যামেরা। স্যামসাংয়ের এই বিষয়গুলো অনেক ফালতু লাগে আমার কাছে। 22,000 টাকা প্রাইজের একটি ফোন, কিন্তু পাঁচল কাট আউট নেই। আর এই ফোনটির ডিসপ্লেটি চিন এবং ব্যাজেলও তুলনামূলক অনেক বেশি মনে হয়েছে আমার কাছে। বন্ধুরা, ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে 6.6 ইঞ্চের 90 হার্জের একটি TFT ডিসপ্লে। ডিসপ্লেটি 1080p ফুল এইচডি প্লাস রেজুলেশন ও HDR10 সাপোর্টেড। ফোনটির স্ক্রিন টু বডি রেশিও 83.0% ও ডিসপ্লেটির PPI ডেন্সিটি 400। আর ডিসপ্লেটি প্রোটেকশনের জন্য ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস 5। 90 হার্জের রিফ্রেশ রেটের পাশাপাশি ফোনটিতে 240 হার্জের টাচ স্যাম্পলিং রেট রয়েছে। অ্যামোলেড ডিসপ্লে না হলেও ডিসপ্লেটির কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল, তবে তাও আমার মতে এখানে অ্যামোলেড ডিসপ্লে অবশ্যই থাকা উচিত ছিল। বন্ধুরা, স্পেসিফিকেশনস নিয়ে বললে চিপসেট হিসেবে ফোনটিতে ব্যবহার করা হয়েছে কোয়ালকমের স্ন্যাপড্রাগন 680 4G চিপসেট। এটি 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি অক্টোকোর চিপসেট, সাথে জিপিইউ থাকছে Adreno 610। বন্ধুরা, Redmi Note 11 যে ফোনটি বাংলাদেশে কিছুদিন আগে অফিসিয়ালভাবে লঞ্চ হয়েছে, ওই স্মার্টফোনটিতেও এই সেম চিপসেট ব্যবহার করা হয়েছে। আর গত বছরের গ্যালাক্সি A22 ফোনটিতে মিডিয়াটেকের হেলিও G80 চিপসেট দিয়েছিল স্যামসাং। সো ওই ফোনটির তুলনায় নতুন গ্যালাক্সি A23 এর চিপসেটটি অনেকটাই আপগ্রেডেড বলা যায়। ফোনটির 4টি ভেরিয়েন্ট লঞ্চ করা হয়েছে: 4GB RAM 64GB ইন্টারনাল স্টোরেজ, 6GB RAM 64GB ইন্টারনাল স্টোরেজ এবং 6GB RAM 128GB ইন্টারনাল স্টোরেজ এবং 8GB RAM 128GB ইন্টারনাল স্টোরেজ। আর ফোনটিতে LPDDR4X RAM ব্যবহার করা হয়েছে এবং স্টোরেজ টাইপ দেওয়া হয়েছে eMMC 5.1। এর পাশাপাশি এই ফোনটিতে 4GB পর্যন্ত ভার্চুয়াল র্যাম আপগ্রেড করার সুবিধাও রয়েছে। ব্যাটারি হিসেবে ফোনটিতে 5000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে। ফোনটির 5000 mAh এর ব্যাটারিকে চার্জ করার জন্য ফোনটির বক্সে দেওয়া হয়েছে 15 ওয়াটের একটি ফাস্ট চার্জার। বন্ধুরা, স্ন্যাপড্রাগন 680 4G চিপসেটটি AnTuTu বেঞ্চমার্কে 2,45,000-এর মতো স্কোর করেছে। যদিও এটাকে গেমিং ফোন বলা উচিত না, তারপরে এটাতে আপনারা গেম খেলতে পারবেন। পাবজিতে গেমিংয়ের সময় মিডিয়াম সেটিংসে মোটামুটি ভালোভাবে খেলতে পারবেন। পাবজির পাশাপাশি বাকি গেমগুলোর ক্ষেত্রেও অ্যাভারেজ টাইপের পারফরমেন্স পাওয়া যাবে ফোনটি থেকে। আর 90 হার্জের রিফ্রেশ রেটের জন্য আলাদা একটা স্মুথনেস ফিল হবে গেমিংয়ের সময়। ফোনটিতে 5000 mAh এর ব্যাটারি রয়েছে, সো একটু বেশি সময় ধরে গেমিং করার সুবিধাও থাকছে। আর চিপসেটটি 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা, সো ব্যাটারি এফিসিয়েন্সির ক্ষেত্রেও কিছুটা অ্যাডভান্টেজ পাওয়া যাবে। সেন্সর নিয়ে বললে অ্যাক্সিলোমিটার, জাইরো, প্রক্সিমিটি ও কম্পাস সকল সেন্সরই পাওয়া যাবে ফোনটিতে। আর সিকিউরিটির জন্য সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের পাশাপাশি ফোনটিতে ফেস আনলকও রয়েছে। অপারেটিং সিস্টেম নিয়ে বললে আউট অফ দ্য বক্স ফোনটিতে Android 12 পাওয়া যাবে, আর সাথে থাকছে স্যামসাংয়ের লেটেস্ট One UI 4.1। বন্ধুরা, ফোনটিতে আপনারা 3 বছর অ্যান্ড্রয়েড আপডেট পাবেন এবং 5 বছর সফটওয়্যার আপডেট পাবেন। আর এই ফোনটিতে স্যামসাংয়ের অরিজিনাল One UI দেওয়া হয়েছে, গত বছরের A22 এর মতো One UI কোর ভার্সন দেওয়া হয়নি, যা খুবই ভালো একটি বিষয়। বন্ধুরা, স্যামসাং গ্যালাক্সি A23 ফোনটিতে রয়েছে কোয়াড ক্যামেরা সেটআপ, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা যার অ্যাপারচার f1.8। এছাড়াও ফোনটিতে রয়েছে 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো এবং 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। আর সেলফি ক্যামেরা হিসেবে ফোনটিতে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে যার অ্যাপারচার f2.2।
ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 4K 30fps পর্যন্ত ভিডিও রেকর্ডিং করা যাবে, আর সেলফি ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 1080p 30fps পর্যন্ত ভিডিও রেকর্ডিং করা যাবে। বন্ধুরা এছাড়াও ক্যামেরা ফিচার হিসেবে স্লো মোশন, HDR, প্যানোরামা, স্যামসাংয়ের বাকি সব ক্যামেরা ফিচারই পাওয়া যায় ফোনটিতে। মাল্টিমিডিয়ার ক্ষেত্রে TFT ডিসপ্লে হওয়ার পরেও ফোনটির ভিউইং এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই ছিল। আর বন্ধুরা এই ফোনটিতে ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া হয়নি, সিঙ্গেল বটম ফায়ারিং মনো স্পিকার দেওয়া হয়েছে। ফোনটির কানেক্টিভিটি নিয়ে বললে 4G সাপোর্টেড স্মার্টফোন, এছাড়াও FM রেডিও এর সাপোর্ট রয়েছে, ডুয়েল ব্যান্ড ওয়াইফাই, NFC এবং ব্লুটুথ 5.0 রয়েছে এই ফোনটিতে। তো এখন ওভারঅল ফোন নিয়ে বললে ফোনটি বেশিরভাগ ক্ষেত্রে ভালো আপগ্রেড করেছে স্যামসাং, শুধু ডিসপ্লে আর ক্যামেরার ক্ষেত্রে কিছুটা ডাউনগ্রেডেড মনে হয়েছে আমার কাছে। আগামী মাসে হয়তো স্যামসাং এই সিরিজের অনেকগুলো স্মার্টফোন আমাদের দেশে অফিসিয়ালি লঞ্চ করবে। এখন দেখা যাক ফোনটি অফিসিয়ালভাবে কেমন প্রাইসে লঞ্চ করে স্যামসাং বাংলাদেশ। তো বন্ধুরা আজকে স্যামসাং গ্যালাক্সি A23 পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ ও সুন্দর একটি জীবন গড়ার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।